বন্ধুরা, আপনারা কি জানেন ভারতের এমন কোন 6টি পাখি আছে যারা খুবই তাড়াতাড়ি বিলুপ্ত হওয়ার মুখে? যদি আপনারা না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদেরই জন্য। 6 নম্বর স্থানে আছে রেড হেডেড ভালচার, যার পপুলেশন আজকের দিনে শুধুমাত্র 3500, যার মেইন রিজন হিউম্যানস দ্বারা ইউজ করা ডাইক্লোফিনাক ভেটেরিনারি ড্রাগস। 5 নম্বরে আছে মাইগ্রেটরি সাইবেরিয়ান ক্রেন, যার পপুলেশন আজকের দিনে অ্যাবাউট 3500। 4 নম্বর স্থানে আছে দুটি প্রজাতি, জেডন স্কটসার আর ফরেস্ট আউলেট, আর এই দুটি প্রজাতির পপুলেশন 250 ইন্ডিভিজুয়ালের থেকেও কম রয়ে গেছে। 3 নম্বর পজিশনে রয়েছে হোয়াইট বেলিড হেরন, যার পপুলেশন শুধুমাত্র 240-এরও কম। ভারতের সেকেন্ড মোস্ট থ্রেটেন্ড বার্ড হলো গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড, যেটাকে গোদাওয়ানও বলা হয়, আর এর পপুলেশন শুধুমাত্র 130 ইন্ডিভিজুয়াল বেঁচে আছে। 1 নম্বর পজিশনে অর্থাৎ বিলুপ্ত হওয়ার সবচেয়ে বেশি চান্স রয়েছে হিমালয়ান কোয়েলের, এর পপুলেশন 50 ম্যাচিওর ইন্ডিভিজুয়ালের থেকেও কম বেঁচে আছে। তো থ্যাংক ইউ সো মাচ সাথে থাকার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব জ্ঞান টুবুরি।